বলুন, আমি কি বলবো? আমি প্রশ্ন করে আপনি উত্তর দেন। আমি বলবো? আচ্ছা, কি বলুন। সমস্যা নিয়ে আসছেন? আমি মূলত আসছিলাম রেডমি নোট 10 প্রো। আসার কথা ফ্রন্ট ক্যামেরা আসে না? না, ফ্রন্ট ক্যামেরা আসে না। ফ্রন্ট ক্যামেরাটার জন্য তো যেখানে ওনারা মানা করতেছে ওখানে কিছু করেন না। আমাদের ক্যামেরা ফ্রন্ট ক্যামেরার সমস্যা ছিল না? জি, আর সাউন্ড সাউন্ড। সাউন্ড ঠিক আছে। বাহ।